তোমার জায়গার অভাব পড়ে না না? কোথায় যে দাঁড়াও আর কোথায় যে কি করো? গান গাচ্ছ নাকি? কোনো গান মনে পড়েছে? দুদিন যাবত তো বের করি না খাঁচা থেকে, পুরা হচ্ছে বক্স কেজ হয়ে আছো তুমি। এখন যদি ওরাল দাও একদম ধরে একটা গালে ধরে দিব। জি, বেশি দুষ্টুমি কিন্তু ভালো না। হ্যাঁ বলেছি, আবার চলে। সে বাইরে বের হয়ে মনে করছে নিজেকে পুরা দমে রানী, একেবারে রানী হয়ে গেছে। সে কতটা ঘুরে ফিরে আসছে, কতটা উড়েছে, এখন এখানে বসিয়ে দিয়েছে। এখন দেখা যাক সে এখান থেকে কি করে। এই যে আমার রাজরানী, আমার রাজরানী, তোমার তো একটা নাম দিতে হবে। তুমি বেশি উড়াউড়ি করতে জানো, বেশি শিখে গেছো, বেশি অভিমানও করো, বেশি উঠতে